আসসালামু আলাইকুম। আবারও স্বাগত আমার চ্যানেলে। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব সূরা আর রহমানের সবচেয়ে বেশি ব্যবহৃত আয়াত, আর যেখানে আল্লাহ একটি আয়াতকে এক দুইবার নয় বরং 31 বার ব্যবহার করেছেন। আর হ্যাঁ, যারা এখনও আমার আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে নেবেন এবং ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাই আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা সকলেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটি শব্দের অপচয় করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত সূরায় বর্ণনা করেন, অতএব তোমার রবের দেওয়া কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। অর্থাৎ আমাদের জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ও বরকত দ্বারা পরিবেষ্টিত। একটি রহমত ও বরকতময় তথ্য আপনাদের সামনে আজ উপস্থিত করব। আমরা যখন হাঁচি দিই তখন আমরা আলহামদুলিল্লাহ বলে থাকি, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ কেন বলি তা আমরা জানি না। সম্পূর্ণ আলোচনা করে বুঝিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, যাতে এরপরে আলহামদুলিল্লাহ শুধু মুখ থেকে না অন্তর থেকেও বার হয়। বিজ্ঞানীর মতে একজন ব্যক্তি যখন হাঁচি দেয় তখন তার হৃৎপিণ্ড কয়েক মিলিসেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে যায়, এবং আমরা সকলে জানি হৃৎপিণ্ড একবার স্পন্দন করা বন্ধ করে দিলে ব্যক্তিটি তৎক্ষণাৎ মারা যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু এর তথ্য অনুযায়ী প্রতি বছর 1 কোটি বেশি মানুষের মৃত্যু হয় শুধুমাত্র হার্ট ব্লকের কারণে। যখন আমরা হাঁচি দিই আমাদের সকলের হৃৎপিণ্ড কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত, আমাদের হৃৎপিণ্ড কয়েক মুহূর্তের জন্য স্পন্দন বন্ধ করার পরেও আমরা জীবিত থাকি। শরীরের মধ্যে যেসব দূষিত পদার্থগুলি থাকে হাঁচির ফলে সেই সব পদার্থগুলিও শরীরের বাইরে বেরিয়ে আসে। তাই এরপরে হাঁচি এলে আলহামদুলিল্লাহ শুধু মুখে না অন্তর থেকেও যেন আমরা বলে থাকি এবং আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।